আজকে যে এলজি কোম্পানির একটা ফ্রিজ দেখতেছি, আর আমার হাতে যে রিলেটা দেখছেন, এই রিলেটা অন্য এক টেকনিশিয়ান লাগিয়ে গেছিলো, তাতে ঠান্ডা কিন্তু হচ্ছিল না। আমি এসে দেখলাম এই যে ডায়ারটা কেটে দেখলাম, সেই ডায়ারটা কিন্তু জ্যাম ছিল, মানে চোকিং ছিল আর কি। ডায়ারটা চেঞ্জ করলাম, চেঞ্জ করার পরে তারপরে যে প্রবলেম সেটাও দেখাবো আপনাদের। আর তার আগে আমি এখানে বেজিং করে পুরো সিস্টেম রেডি করে নিয়ে, গ্যাস চার্জিংয়ের যে সিস্টেম থাকে সেটাকে রেডি করে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন, এই কাজের মাধ্যমে আপনারা দেখতে পাবেন মেশিনটা রেডি হলো কি না হলো সেটাও দেখতে পাবেন। চলুন। তো আমার কাছে এই যে থার্মোস্টারটা দেখছেন, এটা এটা পুরোনো মেশিনের খোলা, ওটা প্রবলেম হয়েছিল। আমি কিন্তু আবার নতুন থার্মোস্টার অরিজিনাল লাগিয়ে দিয়েছি। আর আমি একবার তেল ভ্যাকুম করি আর একবার ভ্যাকুম মেশিন দিয়ে ভ্যাকুম করি, তাতে কী হয় জিনিসটা ভালো থাকে, ভালো সাইক্লেশন করে, গ্যাস ভালো পাম্পিং করে, ঠান্ডা ভালো হয়। আর আমি এই যে দেখছেন 134 ক্যান, এতে 134 ছিল, আমি দিলাম, এই যে গ্যাস চার্জ করছি। কথা আছে। তো আমাদের এখানে মেশিন সাকসেসফুলি একদম রেডি হয়ে গেছে, ভালো ঠান্ডা করছে। তো এই সমস্ত কাজের জন্য আমাকে ফোন করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে।